মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারওয়া। ভানু সিংহের পদাবলী। বিশ্বকবি রবীন্দ্রনাথের রচনা অবলম্বনে সঙ্গীতালেখ্য। কবিগুরুর গীত রচনার শতবার্ষিকী উপলক্ষে HMV-র সশ্রদ্ধ নিবেদন ভানু সিংহের পদাবলী। শ্রিতকমলাকুচমণ্ডল ধ্রুতকুণ্ডল কলিতলিতবনমাল জয় জয় দেব হরে জয় জয় দেব হরে দিনমণি মণ্ডল মণ্ডন ভবখণ্ডন মুনি জনমানস হংস কালিয় বিষধর গঞ্জন জনরঞ্জন যদুকুল নলিন দিনেশ জয় জয় দেব হরে বিনাশন গরুড়াসন সুরকুল কেলি নিদান অমল কমল দল লোচন ভবমোচন ত্রিভুবন ভবন নিধান জয় জয় দেব হরে সুতাকৃত ভূষণ জিত দূষণ সমরশমিত দশকণ্ঠ অভিনব জলধর সুন্দর ধ্রুতমন্দর শ্রীমুখ চন্দ্র চকোর জয় জয় দেব হরে জয় জয় দেব হরে তব চরণে প্রণতাবয় মিতি ভাবয় গুরু কুশলং প্রণতেষু শ্রী জয় দেব কবিরি মুদং মঙ্গল মুজ্জ্বল গীতি জয় জয় দেব হরে জয় জয় দেব হরে জয় জয় দেব হরে জয়দেব কবি মোদিতই করেছিলেন বালক রবীন্দ্রনাথকে। উজ্জ্বল রসের মঙ্গল গীতে নয়, ধনী চপল সংস্কৃত ভাষার না বোঝা রহস্যে শিশু মনকে দুলিয়ে দিয়ে বিদ্যাপতি এসেছিলেন তারপরে কবির কিশোর মনের গভীরে। মন দোলানো ভাষাটি ছিল তাঁর ব্রজবুলি।
বোঝা না বোঝায় মেশা ধ্বনি তরঙ্গের ধারাপথে বয়স সন্ধিমগ্ন কবি তলিয়ে গেলেন তান ও নিবিড় রহস্যলোকে। জন্ম হল পদাবলীর নওল কিশোর কবি ভানু সিংহের। কিন্তু ভানু সিংহ কেবলই কি ধ্বনি সার, কেবল অর্থহীন তান? রবীন্দ্রনাথ বলেছেন, গাছের বীজের মধ্যে যে অঙ্কুর প্রচ্ছন্ন, মাটির নিচে যে রহস্য অনাবিষ্কৃত। তাই সেদিন তার মনকে টেনেছিল পদাবলীর পানে। পরজীবনের নিবিড় অনুভবে সে রহস্যের অর্থ কবি খুঁজে পেয়েছিলেন। আমরা যাহাকে ভালোবাসি কেবল তাহারই মধ্যে আমরা অনন্তের পরিচয় পাই, এমনকি জীবের মধ্যে অনন্তকে অনুভব করারই অন্য নাম ভালোবাসা। সমস্ত বৈষ্ণব ধর্মের সম্পর্কের মধ্যে এই গভীর তত্ত্বটি নিহিত আছে। বৈষ্ণব ধর্মে যেমনই থাক, ভানু সিংহের পদে এই ভালোবাসারই প্রচ্ছন্ন রহস্য লীলা। কৃষ্ণের বংশী বেজেছে বৃন্দা বিপিনে, কুসুম সৌরভে, বিহগ কুজনে, ভৃঙ্গ গুঞ্জনে, জ্যোৎস্না নিশীথিনি পুলকিত করে। সকল সখী সকল গোপীর অন্তরে প্রেমঘন শ্যাম নয়নের উদ্বেল আহ্বান। আও আও সজনী বৃন্দা, হেরাভ সখী শ্রী গোবিন্দ। সবার আগে সকল ছাড়া অনুরাগে সে আহ্বানে সাড়া দেন অভিসারিকা রাধা। সাঙ্গন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী দে, সাঙ্গন গগনে কুঞ্জ পথে সখী
দুর্গম পথে রাধার অভিসার, বর্ষণ মন্দ্রিত শ্রাবণ নিশায়, ভালোবাসার জয়যাত্রায় ওই তো রাজপথ, দুঃখের বরষায় চক্ষের জল যেই নামে, বক্ষের দরজায় বন্ধুর রথ সে থামে তখনই, ডাক যখনই আসুক রাধার অভিসার যাত্রার ওই তো মহেন্দ্রক্ষণ, বাধার উজান ঠেলে রাধা মিলন কুঞ্জে সে পৌঁছেছেন, কিন্তু ভালোবাসার নিকুঞ্জে সে তো সবেই দুঃখ রজনীর প্রথম বর্ষণ, এবারে প্রাণসখী আসে ভগ্ন দূতি হয়ে। রাধার প্রেম বিকচ প্রাণ তাই শুনে শঙ্কা বিচলিত হয়ে ওঠে। বিফল বিফল সব বিফল
রাধার হৃদয় জ্বালা আসলে আত্মহারা প্রেমেরই অন্তরদাহ। কিশোর ভানুসিংহের পরিণত ভালোবাসায় সে নবজন্ম পেয়েছিল, তাই বিদ্যাপতির কথায় আপন প্রাণের সুর জড়িয়ে একদিন নূতন মালা গেঁথেছিলেন ওই বেদনা গাথার। এ সখি হামার দুঃখের নাহি ওরা, ভরা বাদর মাহ ভাদর, ভরা বাদর মাহ ভাদর, ভরা